নমস্কার বন্ধুরা, আরও একবার হাজির হয়েছি তোমাদের সামনে মাইক্রোওয়েভের একটি দুর্দান্ত স্বাদের রেসিপির সাথে, যা তোমরা খুব সহজে কোনো ঝামেলা ছাড়াই বাড়িতে ঝটপট বানিয়ে ফেলতে পারো। আমার আজকের রেসিপি ভাপা ডিমের মালাইকারি, যা তোমরা মাইক্রোওয়েভে খুব সহজে বানিয়ে ফেলবে। তাহলে চলো চলে যাই রেসিপিতে। প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এর মধ্যে আমি 3টি ডিমের করছি। 3টি ডিমের মালাইকারি বানানোর জন্য আমি 3টে ডিমকে ফাটিয়ে একটা পাত্রে দিয়ে দিলাম। আর এটা আমার মাইক্রোওয়েভ সেফ বোল, এতে কিন্তু আমি কোনো রকম অয়েল গ্রিস করিনি। এটা আমি বিনা গ্রিস করেই কিন্তু করে দেখাচ্ছি। এরপর আমি এতে দিলাম স্বাদ অনুযায়ী নুন, স্বাদ অনুযায়ী হলুদ গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো। এরপর আমি এতে দেবো পেঁয়াজ, আদা, রসুনের একটা পেস্ট দিয়ে মিশ্রণটাকে আমরা হ্যান্ড বিটারের সাহায্যে যদি বিট করতে পারি তাহলে জিনিসটি খুব ফ্লাফি হয় এবং আমাদের খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। তো দেখো, আমি এখানে একটা হ্যান্ড বিটারের সাহায্যে ডিমের মিশ্রণটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নিলাম, যতক্ষণ না এরকম ফেনা ফেনা একটা সুন্দর জিনিস তৈরি হয়। এরপর এটাকে আমরা সরাসরি দিয়ে দিলাম মাইক্রোওয়েভে। এবার আমরা চলে যাব কুকিং মোডে, অর্থাৎ মাইক্রো মোডে এটাকে আমরা 4 মিনিটের জন্য, 3.5 থেকে 4 মিনিটের জন্য কুক করতে দেবো হাই পাওয়ারে। মাইক্রো মোডে হাই পাওয়ারে 3.5 থেকে 4 মিনিট 3টে ডিম আমরা এইভাবে কুক করে নেব। এটাতেই কিন্তু সম্পূর্ণ ডিমটা ভাপা হয়ে যাবে। আমি ফিরে আসছি 3 মিনিট পর। তো দেখো, আমি 3 মিনিট পর ফিরে এসেছি। আমার কিন্তু ডিমটা সম্পূর্ণভাবে ভালোভাবে ভাপা হয়ে গেছে, আর এতে কিন্তু এক ফোঁটাও কোনো রকম তেল নেই। এটাকে আমি আস্তে করে মাইক্রোওয়েভ সেফ বোলের থেকে একটা কাঁটার সাহায্যে বা একটা চামচের সাহায্যে, যেটা তোমাদের সুবিধা হয়, দেখো আমি কিন্তু তুলে নিলাম। এতে আমার কিন্তু কোনো রকম অয়েল গ্রিস করা নেই, তাতেও কিন্তু ডিমটা এরকম সুন্দর এবং সহজভাবেই উঠে আসবে। এরপর এটাকে আমি সামান্য ঠান্ডা করে ছুরির সাহায্যে চৌকো চৌকো করে, যেরকম আমরা পনিরের পিস করি সেইভাবে আমরা এটাকে কেটে নেব। তো আমি এইভাবে সমস্ত ডিমের ভাপাটাকে আমরা কিন্তু সুন্দর করে ছোট ছোট চৌকোর আকারে কেটে নিলাম। এরপর আমি আর একটা মাইক্রোওয়েভ সেফ বোল নিয়ে নিয়েছি, যেটাতে আমরা গ্রেভিটা বানাবো। এতে আমরা দিয়ে দিচ্ছি 2 থেকে 2.5 চামচ মতো সাদা তেল। এরপর তেলটাকে আমি একটু ভালোভাবে বাটির গায়ে গ্রিস করে নিলাম। এরপর আমি এতে দিচ্ছি সামান্য পেঁয়াজ, আদা, রসুনের যে পেস্ট আমরা বানিয়ে রেখেছিলাম সেটা। এরপর এতে আমি দেবো একটা ছোট টমেটোকে আমি পিউরি করে রেখেছিলাম, সেই পিউরিটা আমি মিশিয়ে দিলাম। এরপর আমি এতে দেবো সামান্য পরিমাণে নুন, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে সমস্ত মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে কিন্তু চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো দেখো, আমার কিন্তু এটা সম্পূর্ণভাবে মিশে গেছে মিশ্রণটা তেলের সাথে। এরপর আমি ওই টুকরো করে রাখা ডিমের যে মিশ্রণটা ছিল, যে টুকরো করে রাখা ডিমের যে চৌকো টুকরোগুলো, সেগুলো আমি এখানে মিশিয়ে দিলাম। এরপর এটাকে আমরা হাতের সাহায্যে অথবা চামচের সাহায্যে সুন্দরভাবে কিন্তু নাড়াচাড়া করে সম্পূর্ণ যাতে গ্রেভিটায় মিশে যায় সেরকম আমরা এটা করে দিলাম। করে সামান্য আমরা এখানে একটু জল অ্যাড করব। জলের আগে এখানে আমি দিয়ে দিচ্ছি নারকেলের পেস্ট। এখানে তোমরা চাইলে, আমার কাছে যেহেতু নারকেল করা ছিল আমি একটু পেস্ট করে এটা দিচ্ছি, তোমরা চাইলে শুধুমাত্র নারকেলের দুধও কিন্তু ইউজ করতে পারো। দুটোতেই রেসিপিটি সমান সুস্বাদু হবে। তো আমি এখানে নারকেল বাটাটা অ্যাড করে দিলাম, দিয়ে আমি এখানে সামান্য পরিমাণে জল অ্যাড করে নেব, যাতে আমাদের গ্রেভিটা একটু থাকে, যাতে আমরা ভাত বা রুটি খাবার সময় আমরা একটু গ্রেভিটা পাই। তো আমার কিন্তু দেখো এটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমরা আরও একবার দিয়ে দেবো মাইক্রোওয়েভের কুক মোডে, অর্থাৎ মাইক্রো মোডে। দেখো, এটাকে কিন্তু আমি মাইক্রো মোডে দিয়ে দিয়েছি। আমি পাওয়ারটাও সেট করে দিলাম 900-তে, অর্থাৎ মাইক্রো মোডে এটাকে আমি 2 মিনিটের জন্য কুক করতে দিয়ে দেবো। তো ফিরে আসছি আমি আবার 2 মিনিট পর। এটা হতে থাক।
তো 2 মিনিট পর আমি দেখো ফিরে এলাম। আমার কিন্তু গ্রেভিটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর লাস্টে আমরা যেটা অ্যাড করব, যেহেতু মালাইকারি একটু মিষ্টি হয় তাই দিলাম স্বাদ অনুযায়ী চিনি। একটা কাঁচা লঙ্কাকে আমরা চিড়ে দিলাম, তোমরা যেরকম ঝাল খাও সেরকম নেবে। আর এরপর দেবো একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আর একবার এটাকে আমরা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আর একবার এটাকে আমরা মাইক্রোওয়েভে কুক করে নিলেই কিন্তু আমাদের আজকের রেসিপি একদম রেডি হয়ে যাবে। এটা গরম ভাতের সাথে, যেদিন আমাদের রান্না করতে একদম ইচ্ছা করবে না, গরম ভাত বা রুটির সাথে কিন্তু একদম জাস্ট জমে যাবে। তো তোমরা এটা বাড়িতে অবশ্যই বানাবে এবং এইভাবেই বানাবে। এটা কিন্তু ভীষণ সুন্দর সুস্বাদু খেতে হয়। তো দেখো এটাকে আমি 1 মিনিট 20 সেকেন্ডের জন্য দিয়ে দিলাম লাস্ট মাইক্রোওয়েভে। এটার পরেই কিন্তু আমাদের আজকের সুস্বাদু ভাপা ডিমের মালাইকারি একদম রেডি হয়ে যাবে। তো আমি বার করে এনেছি মাইক্রোওয়েভ থেকে, এটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এটাকে একটু স্ট্যান্ডিং টাইমে যদি তোমরা রেখে দাও, ওপর থেকে তেলটা ভেসে উঠবে, গরম ভাত দিয়ে মেখে খাওয়ার সময় কিন্তু ভীষণ ভালো লাগবে। কথা দিলাম যে এই এক পদেই কিন্তু ভাত বা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুই জাস্ট জমে যাবে।